সো গাইস আজকের ভিডিওতে আমরা মূলত আনবক্সিং করব Apple Airpods joined by i7s Tws so let's get jump into the main video। সো প্রথমে আপনি দেখতে পারবেন একটি কিউট বক্স যার ভেতরে মূলত রয়েছে আমাদের এয়ারপড। বক্সের ফ্রন্টে তেমন কিছু নেই, শুধু রয়েছে এয়ারপডটির মডেল নেম এবং এয়ারপডটির একটি ছবি এবং কিছু হাইলাইটেড ফিচার। সো বক্সের পিছনের দিকটিতে আপনি মূলত দেখতে পারবেন এয়ারপডটির বেশ কিছু স্পেসিফিকেশন, যার মধ্যে রয়েছে মডেল নেম, ওয়্যারলেস ভার্সন, স্পিকার ইম্পেন্ডেন্সি অ্যান্ড এক্সেট্রা। আর একটু নিচে দেওয়া রয়েছে কম্প্যাটেবল উইথ iOS অ্যান্ড অ্যান্ড্রয়েড ডিভাইসেস। এটি আপনি মূলত অ্যান্ড্রয়েড এবং iOS এই দুটি অপারেটিং সিস্টেমের সাহায্যেই ব্যবহার করতে পারবেন। বক্সটি ওপেন করার পর আপনি মূলত দেখতে পারবেন এয়ারপড ইটসেলফ এবং এর সাথে রয়েছে একটি ইউএসবি কেবল এয়ারপডটিকে চার্জ করার জন্য। এয়ারপডের কেসটি সম্পূর্ণ প্লাস্টিক বিল দিয়ে তৈরি, হাতে ধরে তেমন প্রিমিয়াম ফিল পাবেন না। আর এই প্রাইস রেঞ্জে কী বা আশা করা যায়। এয়ারপডটির কেসটিতে আপনি মূলত দেখতে পারবেন অন অফ সুইচ এবং কেসটির পিছনের দিকটিতে রয়েছে চার্জিং পোর্ট। আর কিছুই থাকছে না এই কেসটিতে। এয়ারপডটির কেস ওপেন করার পর আপনি মূলত দেখতে পারবেন এয়ারপড দুটি যা দেখতে হুবহু অ্যাপল এয়ারপডের মতো। এয়ারপডটিকে অন করার জন্য এয়ারপডে থাকা সুইচটিকে কতক্ষণ হোল্ড করে রাখতে হবে। দেখতে পারবেন একটি ব্লু লাইট ব্লিঙ্ক করছে, এর মানে এয়ারপডটি অন হয়ে গিয়েছে এবং পেয়ারের জন্য এটি রেডি। এয়ারপডটিকে আপনার ফোনের সাথে পেয়ার করার জন্য ব্লুটুথ অপশনটিকে অন করুন এবং স্ক্যানে ক্লিক করুন এবং দেখতে পারবেন এয়ারপডটির মডেল নেম শো করছে। মডেল নেমটিতে ক্লিক করুন এবং কতক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পারবেন এটি আপনার ফোনের সাথে পেয়ার হয়ে গিয়েছে এবং লেখা আসবে কানেক্টেড ফর অডিও অ্যান্ড ব্যাটারি চার্জও রিমেইন করবে। সো এখন আসা যাক ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে। সো আমি মিউজিক শোনার সময় একটি জিনিস নোটিস করেছি, তা হলো মিউজিকে পর্যাপ্ত পরিমাণ বেস ছিল না, কিন্তু সাউন্ড কোয়ালিটি বেশ ক্লিয়ার ছিল। পরিশেষে বলতে হচ্ছে আমার মতো যারা মিউজিক লাভার রয়েছে কিংবা যারা গেমিং করেন তাদের জন্য এয়ারপডটি তেমন একটা সুইটেবল না। সো গাইজ এই ছিল আজকের এই আনবক্সিং ভিডিও। অ্যান্ড আনবক্সিং ভিডিওটা যদি ভালো লাগে থাকে সো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অ্যান্ড নিচে থেকে যে লাল কালার সাবস্ক্রাইব বাটন আছে সো ওটা থেকে কোথা দেন অ্যান্ড সিম্পলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। অ্যান্ড অ্যাজ অলওয়েজ আই এম সাইনিং ফ্রম দিস ভিডিও অ্যান্ড গুড বাই।